স্টেশনে। আর এই হচ্ছে টয় ট্রেন টিকিট দেখতে পাচ্ছেন, 3 জনের টিকিট জেনারেল। হ্যালো এভরিওয়ান, আমি হচ্ছে মাত্র হোটেল থেকে চেক আউট করলাম। এখন বাজে হচ্ছে 10:30 আর আমরা যাচ্ছি সিমলা রেল স্টেশনে। ওইখান থেকে টয় ট্রেনের টিকিট কাটবো। ট্রেনে করে যাব সিমলা থেকে কালকা। আর আমি এখন আছি হিমাচল প্রদেশের বিধানসভার পাশে। এটা হিমাচল প্রदेशेर विधानसभा एरिया। भैया जी, रेल स्टेशन कहाँ पर जाएंगे? ये सामने रेलवे स्टेशन है, यहाँ से जाओ बस रोड से सोजा जाएंगे। ये इस रोड से जाना, लेफ्ट हो जाना, बोर्ड लगा है रेलवे। ठीक है, थैंक यू। वो साफ सामने बस। ठीक है। তার মানে আমরা না এই পাশে যেতে হবে। আমরা একজনের কাছে জিজ্ঞাসা করে নিলাম রেল স্টেশনের রাস্তাটা। এখন যাচ্ছি ফুটপথ দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ফুটপথটা তৈরি করা, একদম রাস্তার বাইরে এই লোহার অ্যাঙ্গেলগুলো দিয়ে ফুটপথ তৈরি করা। আসলে মানালিতে হেঁটে ঘোরাটা খুবই কষ্টকর, বিশেষ করে আপনি যখন নিচ থেকে উপরে উঠবেন। যদিও লিফট আছে, বাট সব জায়গাতে তো আর লিফট নাই। রাত 9টার পরে বন্ধ হয়ে যায়। আর আমরা কালকে হেঁটে উঠছি, প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়েছে, কারণ কাছে 2-3টা ব্যাগ ছিল। নিচেরটা সিমলা রেল স্টেশন। আর আমরা এখন ফুটপথ থেকে উপরে উঠে যাচ্ছি। দেখতে পাচ্ছেন রেল স্টেশনের বোর্ড এন্ট্রি। আসলে সাজানো গোছানো একটা শহর যেরকম হয়, এই শহরটা আসলে সেই রকমই। এই শহরটা দেখলে আপনার অবাক লাগবে, কারণ এই শহরটাই পাহাড়ের উপরে। টোটাল শহরটাই পাহাড়ের উপরে। পাহাড়ের খাঁজে খাঁজে সব ঘরবাড়ি, দোকানপাট, মার্কেট, অফিস, আদালত সব। আমরা প্রায় রেল স্টেশনে চলে আসছি। এখন সিমলা স্টেশনে। আর এই টয় ট্রেন দেখতে পাচ্ছেন, এই ট্রেনে করেই আমরা যাব সিমলা থেকে কালকা। আর আমাদের এই যে টিকিট দেখতে পাচ্ছেন, 3 জনের টিকিট জেনারেল কম্পার্টমেন্টের টিকিট। এটা 150 টাকা। আমি এখন আপনাদেরকে টয় ট্রেনের ভিতরের কি অবস্থা এটা একটু দেখানোর চেষ্টা করতেছি। এই একটা ওয়াশরুম দেখতে পাচ্ছেন, এটা এই অবস্থা। সিট দেখতে পাচ্ছেন, একদম ছোট বগি, বাট নিট অ্যান্ড ক্লিন। পাশে একটা ওয়াশরুম, এটা হাই কমোড, বেসিন আছে। এই টয় ট্রেন। আর এই ট্রেনে করেই আমরা সিমলা থেকে কালকা যাব। আর এই ট্রেনের জেনারেল কম্পার্টমেন্টের ভাড়া পার পারসন 50 রুপি করে। খুবই আস্তে আস্তে যায়, পাহাড়ি ট্রেন। আপনাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা আপনি সিমলা স্টেশন থেকে সকাল 10:30 পর্যন্ত কিন্তু আপনি টয় ট্রেন পাবেন। সকাল থেকে একদম ভোর থেকে সকাল 10:30 পর্যন্ত এর মধ্যে দিয়ে ট্রেন যায়। এবং 10:30টার পর থেকে 2টার মাঝখান পর্যন্ত কিন্তু আর কোনো ট্রেন নাই। এবং কিন্তু তখন কিন্তু আপনার টিকিটও বিক্রি করে না। আবার আপনার 2টার পর থেকে আবার সিমলা থেকে কালকার ট্রেন পাবেন। ট্রেনটা দেখতে পারতেছেন, মিনি ট্রেন। এই মিনি ট্রেনটাতে করেই আমরা সিমলা থেকে কালকাতে যাচ্ছি। কারণ আমরা যে বড় ট্রেনটার টিকিট কাটছিলাম ওইটা ছাড়বে 2টাতে ছাড়বে ওই ট্রেনটা। আর এটা এখনই ছেড়ে যাবে 12টাতে। আমরা ওইটাই না গিয়ে এখন এইটা যাব। এটা মূলত একটা ট্যুরিস্ট ট্রেন, ট্যুরিস্টদের জন্যই ছাড়া হয়। আর এটার ভাড়াটাও কিন্তু অনেক বেশি, 800 রুপি করে পার পারসন। সো আমরা যখন এইটা পেয়ে গেলাম, তখন আমরা ওইটাই না গিয়ে আমরা চিন্তা ভাবনা করলাম যে টিকিট কেটে এইটাই। আপনারা ট্রেনের সিটগুলো দেখতে পাচ্ছেন,
2x1 সিট। আর এই ট্রেনের মধ্যে হচ্ছে টোটাল 15টা সিট আছে। ফাইনালি হচ্ছে ঠিক 12টায় হচ্ছে আমাদের ট্রেন যাত্রা শুরু করলো কালকার উদ্দেশ্যে সিমলা থেকে। দেখি কত টাইম লাগে। আর এটা হচ্ছে স্পেশাল ট্রেন, এটা হচ্ছে ছোট একদমই মিনি ট্রেন। এটার টিকিট হচ্ছে পার পারসন 800 রুপি করে, সেক্ষেত্রে আপনার বাংলা টাকায় প্রায় 1011 টাকার মতো আসবে। এটা হচ্ছে ড্রাইভারের পক্ষ। দেখতে পারতেছেন আমরা এই পাহাড়ের গা ঘেঁষে চলে যাব। হচ্ছে দেবদারু গাছ, কত বড় বড় দেবদারু গাছ। ফার্স্ট টাইম টয় ট্রেনে জার্নি করতেছি। আর সিমলা থেকে কলকাতা যাচ্ছি। সিমলা থেকে যাত্রা করে ফার্স্ট স্টেশনে এসে হচ্ছে দাঁড়াইছি। এই স্টেশনটার নাম হচ্ছে সামার হিল স্টেশন। দেখতে পাচ্ছেন স্টেশনটা কতটা সুন্দর। সামনেই দেখতে পাচ্ছেন একটা টানেল আসতেছে। এরকম কিন্তু সিমলা থেকে কলকাতায় যাওয়ার সময় কিন্তু এরকম আপনি ছোট বড় প্রায় 100-র উপরে হচ্ছে আপনি টানেল পাবেন এরকম। টানেলটার পরেই হচ্ছে আপনার তারাদেবী স্টেশন। আর আমরা এখন হচ্ছে তারাদেবী স্টেশন ক্রস করতেছি। এখানে ট্রেন দাঁড়াবে না, যেহেতু এটা একটা ডিরেক্ট ট্রেন। খুব দরকার না পড়লে আসলে এই ট্রেন হচ্ছে সব স্টেশনে দাঁড়ায় না। কারণ হচ্ছে এই ট্রেনের মধ্যে হচ্ছে 15টা সিট আছে এবং এই 15টা সিট হচ্ছে আপনার সিমলা থেকে বুক করে আসে। আমরা এখন আছি হচ্ছে সোলান স্টেশনে। আর এখানে হচ্ছে আমাদের যাত্রাবিরতি চলতেছে। মূলত হচ্ছে গাড়ি ক্রসিং হবে, আর একটা গাড়ি আসবে, দেন হচ্ছে আমাদের গাড়িটা এইখান থেকে ছাড়বে। আমাদের এই সোলাং স্টেশনে আসতে লাগছে টোটাল 2.5 ঘন্টা। এখনও মোটামুটি আরও 4 ঘন্টার মতো লাগবে, হয়তো 3.5 ঘন্টা 4 ঘন্টা। এই হচ্ছে আমাদের ট্রেনটা, মিনি ট্রেন। এই ট্রেনে করেই হচ্ছে আমরা সিমলা থেকে কলকাতা যাচ্ছি। আর এখন আছি হচ্ছে আপনার সোলান স্টেশনে। এই হচ্ছে স্টেশনটা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা স্টেশন। এখানে হচ্ছে আমরা একটু হালকা নাস্তা সেরে নিব, দেন হচ্ছে আরেকটা ট্রেন এসে ক্রসিং হবে, তারপরে হচ্ছে আমাদের ট্রেনটা ছাড়বে। সো আমরা নাস্তা সেরে দেন হচ্ছে আবার ট্রেনে উঠবো। ট্রেন 10 মিনিটের যাত্রা আবার যাত্রা শুরু করলো কালকার উদ্দেশ্যে। আমরা এখন হচ্ছে সোলাং স্টেশন ছেড়ে চলে যাচ্ছি।
বারগ স্টেশনে। আর এই বারগ স্টেশনটা কিন্তু আপনার একদমই পাহাড়ের চূড়ায় অবস্থিত, আপনারা দেখতে পারতেছেন। আর এই স্টেশনটা কিন্তু অনেক সুন্দর। আর আপনি এই টয় ট্রেনে ভ্রমণ করলে আপনি দেখতে পারবেন যে প্রত্যেকটা স্টেশন, যতগুলো স্টেশন আপনি পাবেন, প্রত্যেকটা স্টেশনে কিন্তু একদমই পরিষ্কার, আপনি কোথাও ময়লা দেখতে পারবেন না। সো প্রত্যেকটা স্টেশনে নিট অ্যান্ড ক্লিন, আর প্রত্যেকটা স্টেশনে হচ্ছে অন্যরকম একটা সৌন্দর্য আছে প্রত্যেকটা স্টেশনে। আমরা হচ্ছে এখন কালকা স্টেশনে, আমরা কালকা স্টেশনে চলে আসছি। আমাদের টোটাল সিমলা থেকে কালকা আসতে টাইম লাগছে হচ্ছে 6.5 ঘন্টার মতো। কিন্তু একটু কালকা স্টেশনটা দেখাই, দেখতে পাচ্ছেন এইখানেও একটা টয় ট্রেনের বগি রাখা আছে। এই হচ্ছে আপনার কালকা স্টেশন। এখন ঘড়িতে বাজে হচ্ছে 5:30, আর আমরা হচ্ছে মাত্রই সিমলা থেকে কালকার স্টেশনে এসে পৌঁছাইলাম। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।